হ্যালো ফ্রেন্ডস, আবার চলেছি অনেকগুলো ব্র্যান্ড নিউ টয় নিয়ে। সমস্ত টয়গুলোকে আমি হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। ওয়াও, কি সুন্দর সুন্দর কালারফুল টয়গুলো দেখুন। প্রথম যে টয়টিকে আমি হ্যান্ড ড্রাইভ করবো এটা হচ্ছে ওয়াটার এক্সট্রা। ওয়াও, কি সুন্দর কালারটা। এরপরে যে টয়টাকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা ট্রাক্টর। ওয়াও, কি সুন্দর মেহনতি ট্রাক্টর। এরপরে যে টয়টাকে ড্রাইভিং করবো সেটা হচ্ছে মিনি ডাম্পার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, এরপরে যে টয়টাকে ড্রাইভিং করবো সেটা হচ্ছে গরুর গাড়ি। ওয়াও, কি সুন্দর দেখুন। ওয়াও, অসাধারণ লুকটা। এরপরে যে টয়টাকে আমি হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে জেসিবি। ওয়াও, এরপরে যে টয়টাকে হ্যান্ড ড্রাইভ করবো সেটা হচ্ছে ন্যানো কার। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন।